আজকে আমি ওপেন নেচারের মেরিল্যান্ড স্টাইলে ক্র্যাব কেক ইনস্ট্রাকশনস দেখে বেক করব ইলেকট্রিক ওভেনে। টোটাল বেকিং টাইম ডিপেন্ড করে ওভেনের মেক, মডেল, টেম্পারেচার আর কাটলেটের ডিফ্রস্ট স্টেজের উপর। একটা ননস্টিক বেকিং ট্রেতে কাটলেটগুলো রেখেছি। ননস্টিক না হলে অয়েল দিয়ে ব্রাশ করতে হবে বা বাটার পেপারের উপর রাখতে হবে। আমি ওভেন প্রিহিট করেছি 400 ডিগ্রি ফারেনহাইট বা 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিটের জন্য। প্রিহিটেড ওভেনের মাঝখানে ট্রেটা রেখে 8 থেকে 10 মিনিট 400 ডিগ্রি ফারেনহাইট বা 200 ডিগ্রি সেন্টিগ্রেডে বেক করেছি। তারপর কাটলেটগুলো উল্টে আবার একই টেম্পারেচারে একই টাইমের জন্য বেক করেছি যতক্ষণ না এমন দেখতে হচ্ছে। কেক থেকে এত তেল বেরিয়েছে। ওভেন থেকে বার করে 5 থেকে 7 মিনিট একটু ঠান্ডা করে নিয়েছি। 5 মিনিট পর আমি টেস্ট করেছি। খুব সুন্দর বেক হয়েছে আর টেস্টও অসাধারণ হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে দেখো।